বৃষ্টি আসে এক রাজকীয় দিগ্বিজয়ী বীরের মতো। শুষ্ক চাতকের বুকে যেন মেঘমল্লার রাগে সুধা ঢেলে দিতে। তপ্ত ধরণীর ধুলোমলিন ললাটে এক পশলা শান্তি স্নিগ্ধ পরশ বুলিয়ে দিয়ে সে যেন কিছু না বলা কথা বলে যেতে চায়। তাই তো কিছু কথা থাকে যা শুধু বৃষ্টির দিনেই বলা যায়। কিছু অনুভূতি থাকে যা মেঘের ডাক আর মাটির সুধা গন্ধে আরো গভীর হয়ে ওঠে। আজ আমরা দুজনে মিলে শোনাবো এক মেঘপিয়নের চিঠি, যেখানে আছে রোদ্দুর এড়িয়ে বৃষ্টিতে ভিজে যাওয়ার এক নিঃস্বার্থ গল্প, আর জানলার কাঁচে এঁকে যাওয়া বৃষ্টির রূপকথা যেন কোনো প্রেমিকার ডায়েরি থেকে ঝরে পড়া জলের অক্ষর। বাইরে খুব মেঘ জমেছে। শ্রাবণের গর্জন যেন বন্দি পাখির শিকল ভাঙার গান। দিনের আলোটাও কেমন যেন ম্লান হয়ে আসছে। সব সমীকরণের বাইরে তবে কি বৃষ্টি ভেজা কোনো বাঁশির গোপন আহ্বান? তবে কি সে আসছে? বৃষ্টি তুমি ভালোবাসো? জিজ্ঞেস করলাম তাই। মুচকি হেসে সে তাকালো জানালার ওপারটায়। বাইরে তখন মেঘের ডাক, আলোটা বেশ স্তিমিত। হঠাৎ এমন প্রশ্ন শুনে সে এক নিমিষে বিস্মিত। বাসি তো, বৃষ্টি আমি খুব ভালোবাসি। উত্তর দিলাম তাকে স্নিগ্ধ মৃদু স্বরে। যেন কত চেনা গল্প জমা আছে বুকের ভেতরে। চোখে আজ হাজার স্মৃতির আলতো আনাগোনা। জালনা বেয়ে নামছে তখন প্রথম জলের কণা। কেন ভালোবাসো? কি এমন আছে ওই মেঘের দলে? জিজ্ঞেস করলাম হাতটা রেখে আলতো ছোঁয়ার ছলে। সবাই তো চায় রোদে রোমে নিজেকে গুটিয়ে নিতে। তুমি কেন ভালোবাসো ভিজতে এমন অবেলাতে? সে তো আলতো ছোঁয়ায় ভিজিয়ে দেয় সারা গা। বিনিময়ে তো বৃষ্টি কখনো কিচ্ছুটি চায় না। নিঃস্বার্থ সে আদর, ভারী অদ্ভুত তার টান। শুনছ না, বৃষ্টি হওয়ায় বাজছে মিষ্টি সুরের গান। রোদের বুকে কেবলই আছে তপ্ত কাব্য কথা। বৃষ্টি কিন্তু আলতো করে ধুয়ে দেয় সব ব্যথা। কারো চোখের জল লুকাতে ওর চেয়ে নেই কেউ। বুকের ভেতর জাগিয়ে তোলে শান্ত নদীর ঢেউ। বাইরে তখন ঝমঝমাঝম নামলো শ্রাবণ ধারা। আমরা দুজন ঘরের কোণে শব্দহীন বাক্যহারা।